সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ফাইবার গ্লাসের তৈরি 18 ফিট নৌকা। 18 ফিট এই নৌকার দৈর্ঘ্য 18 ফিট, চওড়া 4.5 ফিট। নৌকার ধারণ ক্ষমতা 10 থেকে 15 জন। গ্লাস ফাইবারের তৈরি, তাই নৌকার ডিউরেবিলিটি অনেক বেশি। 30 থেকে 40 বছর ব্যবহার করতে পারবেন একটি নৌকা, যা মরিচা ধরবে না এবং পানিতে নষ্ট হবে না। দীর্ঘস্থায়ী এই বুটটি অর্ডারের জন্য স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা হোয়াটসঅ্যাপে আমাদের নক দিন। নিজস্ব পরিবহনের মাধ্যমে পৌঁছে দেওয়া হবে।